চটিটা পরে নাও, পায়ে কিলবে, কিলার মতো দিতে হবে। হ্যাঁ সাইজ আছে ওটা হবে। আমি কোন জায়গায় দাঁড়াবো? এইভাবে উঠবে তো? ভারী কত দূরে আছে সে? ঢুকে গেল বেরিয়েছে। দাদা সামনে কি করবেন না, সরে যান। এখন হচ্ছে, এখন করছি এখন করিস না। চেষ্টা করবেন।
রাজা একেবারে উপরে নিয়ে চলে আসবা জল ধর তো মেনুকা একটু তাকান। আমার কি বলবেন তুই দেখো তো নিজের মধ্যে ঢুকে যাবে না হ্যাঁ আমি যত বাক্স তুলে দিই বাক্স নিয়ে আসবি চল বাক্স নিয়ে না না বাস ওখানে ওই এখান থেকে তুলে দেবেন বাস্কের মধ্যে, তা ভালো হবে। নেট সমেত